আপনি কি জানতেন ইন্ডিয়ান কমন ক্রেট বা কালাত সাপ প্রকৃতিগতভাবে ভীষণ লাজুক স্বভাবের হয়। গোখরো, কেউটে বা চন্দ্রপোড়া সাপ যেমন আক্রমণাত্মক প্রকৃতির হয়, কালাত সাপ ঠিক তার বিপরীতধর্মী স্বভাবের। গোটা এশিয়া মহাদেশের মধ্যে সাপের কামড়ে মৃত্যুর সংখ্যার নিরিখে কালাত সাপ 1 নম্বর স্থানে থাকলেও খুবই লাজুক প্রকৃতির হয় এরা। সাধারণত শরীরে আঘাত না খেলে এরা মানুষকে কামড়াতে যায় না। দিনের আলো এদের এতটাই অপছন্দ যে কখনো কখনো উদ্ধার করা কালাত সাপ ছাড়তে গিয়ে দেখা যায় তারা পালিয়ে যাওয়ার বদলে নিজের শরীরটাকে কুণ্ডলি পাকিয়ে তার নিচে শুধু চোখ দুটোকে ঢেকে নেয় আলো থেকে বাঁচবার জন্য। এই কারণেই এরা দিনের বেলায় যে কোনো অন্ধকার স্থানে আত্মগোপন করে থাকে এবং সন্ধ্যা হলেই শিকার খোঁজার জন্য বের হয় এবং ভোরের আলো ফোটার আগেই আবার কোনো অন্ধকার স্থানে লুকিয়ে পড়ে। এরকম আরও রোমাঞ্চকর তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দেবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।